সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। ভিডিওর বিষয় হচ্ছে ইলেকট্রিক ক্যাটলি রিপেয়ার। পাশে যেই সার্কেলটি আছে রেড, ওইটার পাশে এলইডি জ্বলতেছে। এটার ভিতর এই যে এখানে এলইডি জ্বলতেছে। আমরা এটি খুলবো। খুলে আপনার সুইচের ভিতরে কি সমস্যা আছে, সুইচের কোন অংশ ভেঙে গেছে কিনা ওইটা দেখব। অন্য কি সমস্যা আমরা দেখতেছি। ওটা লকগুলাও ঠিক আছে,